দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা সালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে আজকে চলে এসেছি যশোর চৌগাছায় একটি নতুন গাড়ল খামারে। দর্শক বন্ধুরা, আজকে আমরা জানব এই গাড়লগুলো কিভাবে এই যশোর চৌগাছায় লালন পালন হচ্ছে। এখন আপনি আমার দর্শকদেরকে বলেন যে এই গাড়লগুলো খাদ্য চাহিদা আপনারা এখানে কিভাবে মেটাচ্ছেন? এখন আমি ওই সকাল 9টায় বেরোই, হ্যাঁ, আর 5টায় বাড়ি যাই। সারাদিন এদের পেছনেই থাকি, খাওয়াই। আচ্ছা, আমার মাঠে চাষ কাজ আছে, আমি জন ধন্দে করি, হ্যাঁ, আর নিজেও সময় দিই। এদের হাল গরু আছে, সেখানে মাঠে চড়িয়ে এদের খাবারের চাহিদা মিটে যায়। আর যেদিন না হয় ঘাস লাগানো আছে, ঘাস কেটে খাওয়াই। ও, আপনাদের এখানে চারণভূমি আছে? আছে, এসব পড়ে রাজনৈতিক জমি আছে না। আচ্ছা, এখন তো মেহেরপুরে কোনো চারণভূমি নেই, আমাদের এখানে আছে। এখানে আছে। আমাদের এখানে ডেঙ্গালে চাষ হয়, সব রকম হয়। ও আচ্ছা, তো এই মাঠে আপনারা এদেরকে কি খাওয়ান? এটা কি খাচ্ছে? এই মাঠে ঘাস খাচ্ছে এখন। এই সবুজ জাতীয় ঘাসগুলো এইভাবে খাবে? হ্যাঁ, ঘাস খাবে, ওই পাতাপতি খাওয়াবো। ভাই, আপনারা বাড়তি কোনো খাবার খাওয়ান না? হ্যাঁ, বাড়িতে খাবার দিই। বাড়িতে রেখে দেন? হ্যাঁ, ঘাস দিই। ঘাস ঘাস আর ঘাসের সাথে আর কিছু? ছানি দিই, ভুসি দিই। আচ্ছা, লবণ দিয়ে দিই, মাখি দিই, খেয়ে নাই। দুটো খুদির ভাত দিয়ে দিই। কখন দেন আপনারা? ও সন্ধ্যাবেলা দিই, মাঠেতে চৈরি নিয়ে যাবে, সন্ধ্যাবেলা দেবো, খাবে। এবার যার মতন সে খেয়ে শুয়ে পড়বে। আচ্ছা, যার একটু খালি আছে খাবার যথেষ্ট পায়, তাই না? খাওয়াই কোনো ত্রুটি নেই। তো গাড়লগুলো কিন্তু অনেক হেলদি। এটা 2.5 মাসটার বয়সে বাচ্চাটা। 2.5 মাস? 2.5 মাস বয়স। আর এটা গত পরশুদিন হয়েছে একটা। গত পরশুদিন? জি, আর কাল একটা হয়েছে। পরশুদিনের বাচ্চা, অনেক সুন্দর। পরশুদিন হয়েছে তো বাচ্চাটা বেশ ভালো। আচ্ছা, এটার মা? ওর মা। আচ্ছা, এটা তো বেশ ভালো, অরিজিনাল গাড়ল। ওই আমার প্রথম কিনা। তাই? এই আমার প্রথম ধাড়ি। আচ্ছা, এই বাচ্চা নিয়েছিলেন একে? হ্যাঁ, একটু বাচ্চা নিয়ে এলাম, একটু। এতটুকু বাচ্চা নিয়ে এই ধাড়ি? আচ্ছা, তারপরে এই যে বাচ্চা? হ্যাঁ, ও মেলা টাকার বাচ্চা। 5,000 টাকায়। এর দাম এখন অনেক লাভ, আবার বাচ্চা দিচ্ছে, এটাও লাভ। প্রচুর বাচ্চা দিয়ে আমার। আচ্ছা, 1 নম্বর একটা গাড়লে বাচ্চা আছে, এখানে আছে, দেখাচ্ছি। দর্শক বন্ধুরা আসুন আপনারা। এই দেখেন বাচ্চা, গাড়ল বলে। আসুন, এই গাড়ল বাচ্চাটা একটু দেখে নিই। দেখুন, প্রথমে লেজটা দেখুন, মাটি ছোঁয়া লেজ। জি, মাটিতে ঠেকছে, এ বহুত খদ্দের আছে। আমি বেশ। আচ্ছা, তারপরে বডিটা দেখাই। হ্যাঁ, মাথাটা দেখাই। মেয়ে বাচ্চা, এর মা। তাহলে এটা ধরেন ভাই একটু। এটা মেয়ে বাচ্চা? জি জি, মেয়ে বাচ্চা। এর বয়স কত দিন? এর 3 মাস পরে। 3 মাস? আচ্ছা, এটা তো আপনি বিক্রি করছেন না? না, এটা বেশ। আচ্ছা, ধরেন আমার কোনো দর্শক ঠিক এই কোয়ালিটির নিতে চাচ্ছে, জি, বা নেবে, জি, কেমন খরচ পড়তে পারে তার? এগুলো যদি নেয় তো 10,000 টাকা পড়বে। 10,000 টাকা পড়বে, তাই না? 1 নম্বর বাচ্চা, একদম 1 নম্বর। আর যদি একটু কুমাতা নেয় 7,000 8,000 নেবো। 7,000 8,000। আচ্ছা, এরকম বাচ্চা খামারে আর আছে? হ্যাঁ, আরো আছে। এইটা রাখতে চাচ্ছেন? এটা রাখবো আমি, আর অন্যগুলো দিতে পারি? আচ্ছা, বুঝতে পারলাম। তো ভাইজান, এখন আমি জানবো, এটা ছেড়ে দেন। আচ্ছা, পরে দেখবো আরও, আর দর্শকদেরকে আরও কিছু কথা আমি শেয়ার করি। তাহলে খাবারের চাহিদা এভাবেই মিটিয়ে থাকে? জি, আমি এভাবে মিটাই। আচ্ছা, তাহলে খাবারের জন্য বাড়তি কোনো খরচ লাগে না? আমার খরচ করি না, করা লাগে না। তাহলে বিনা খরচে এদের খাবারের চাহিদাটা মিটে যাচ্ছে। এখন আমি জানতে চাই ভাইজান, এই গাড়লগুলোর চিকিৎসা সেবা আপনি কিভাবে করছেন? নিজে না ডাক্তারের? আমি ওই কম বেশি যে আমি নিজেই করি। পিপিআর ভ্যাকসিনটা আমি নিজে দিই। হ্যাঁ, তারপরে কিমরি ডোজ আমি নিজে করি। আচ্ছা, গতবার করিলাম মনে করেন এলটিভেট, হ্যাঁ, ওটা করলাম লিভানিট, এরকম পাল্টে করি। আচ্ছা, এই যে আপনি চিকিৎসা সেবাটা এই যে পাল্টি করছেন, এই সব কিছু আপনি কোথায় থেকে শিখেছেন? সব কিছু আপনার এই ভিডিওতে আমি শেখা। তাই? জি, আপনার ওই ভিডিও আমি দেখি, আর ওই পদ্ধতিতে আমি চালাই। আচ্ছা, এই পদ্ধতি ব্যবহার করে আমার ভিডিও দেখে যে পদ্ধতিগুলো শিখেছেন, এইগুলো শিখে আপনার গাড়লগুলো লালন পালন করতে কোনো সমস্যা হচ্ছে না? কোনো সমস্যা নেই। এ থেকে আপনি লাভ পাচ্ছেন? আমি লাভ পাচ্ছি। একটা ডাক্তার আনলে 400-500 টাকা বিল, ওইটা লাগে না, নিজে করতে পারি। আচ্ছা, এই একটা সুযোগ সুবিধা। আচ্ছা আচ্ছা, এখন আপনি আমাকে বলেন, তাহলে আপনার গাড়লগুলোকে একই কোম্পানি কৃমির ওষুধ আপনি একই ধারে দেন না, একটু পাল্টাই? আমি 2 মাস এইটা দেবো, 2 মাস অন্যটা দেবো, পাল্টা দিই। তাহলে আপনি কত মাস পর খাওয়ান? আমি এখন ওই দোয়ালে যখন খাই তখন 2 মাস পর করি। আচ্ছা, আর ডেঙ্গায় যখন 3 মাস অন্তর
আর পিপিআইটা 3 মাস অন্তর আমি করে যাই। 3 মাস। ওটা আচ্ছা, পিপিআরটা আপনারা কোথা থেকে সংগ্রহ করেন? এখন পিপিআই আমার চোখ আছে, পশু হাসপাতাল আমার একটা কার্ড আছে। আচ্ছা, সরকার আমার কার্ড আছে, আমার ছবিটাও আছে। হ্যাঁ, এখন ওই কোনতেই দেয়, ওখানতেই ট্রিটমেন্ট করি, ওষুধ পালাও কম বেশি দেয় এখান থেকে দেয়। আর এবারটা পাইলাম না, তো এক জায়গাতে নিয়ে আইসি, সে মহেশপুরতে নিয়ে এলাম। ও আচ্ছা, মহেশপুরের স্যার ওই পিপিআর যে ইনজেকশন আপনারা নেন, ওটা আপনাদের সাথে টাকা নেই? 50 টাকা নেই। 50 টাকা? ওটা ফিস নাই, বক্সিস নাই? ওই বলে 50 টাকা দিও, এই সব জায়গায় নাই, আমাদের মেহেরপুরেও নাই, 50 টাকা সবার কাছ থেকেই নাই। আর ভার্মিক করেন আপনি? হ্যাঁ, ভার্মিক করি। ওই যে ভার্মিক করলে, ভার্মিকটা মেন ওষুধ, তাই? গাড়লের মেন ওষুধ আছে ভার্মিক। আচ্ছা, ওর র উঠে যাচ্ছে, কেইলে যাচ্ছে, ভার্মিক দেবেন, আল্লাহর রহমত ভালো হয়ে যাবে। আচ্ছা, ওর যে কি ওষুধ, অল্প টাকার মধ্যে খুব ভালো ভালো কাজ করে। গাড়লকে পরিষ্কার এবং আকর্ষণীয় করে রাখে ভার্মিক। আচ্ছা, বুঝতে পারলাম। আমরা জানতে চাই, সব কিছু ছেড়ে আপনি এই গাড়ল পালন জগতে কেন আসলেন, এই বিষয়টা আমার দর্শক। আমার এর আগে বড় একটা খামার ছিল ছাগলের। আচ্ছা, ছাগলের খামারে বছরে 3 বার রোগ হয়, তা সে বিশাল রোগ, ও রোগ আমি কাটাতে পারিনি। আচ্ছা, আচ্ছা, যখন পারিনি তখন আমার এই ছেলে বলছে, বা ছাগল তুলে দাও, আচ্ছা, দিয়ে একটা গাড়লে খামার করো। তখন গাড়ল আমি বুঝি না কিছু, আমি পারবার না। তো আচ্ছা তুমি যাও, টাকা দিচ্ছি, তুমি যাও। তো আমার ছেলে আমার 20,000 টাকা দিলে। আচ্ছা, দিয়ে বলছে হাটে দাও। তো আমার ওই শিয়ালমারি হাটে গেলাম। আচ্ছা, শিয়ালমারি হাটে যে আমি 4 বাচ্চা কিনলাম 20,000 টাকায়, 5,000 টাকায়। 5,000? কেমন বয়সের বাচ্চা? ওই ছোট ছোট, এক বাড়ি আনলি মারা যাবে এরম বাচ্চা, ছোট একদম, আমি বুঝি 2 মাসের বাচ্চা। আচ্ছা, ওই বাচ্চা আনার পরে আমি একটা মরেও গেল থাকলে সাইডে। এখন ওই সাইডের থেকে কষ্ট করতে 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 আস্তে আস্তে হতে হতে বেশ কটা হইল, বাবা কিনলামও কটা। এবারটা আমার ছেলে বাজা বেঁচে তো লাভ আছে, 2 মাসের বাচ্চা বেচছি 7,000, 6,000, এরকম বেঁচে বেশ কটা টাকা হলে আবার কটা কিনলাম। কিনে দেখা যাচ্ছে আমার কোথায় থেকে কিনে? আবার ওই হাটে যেয়ে কিনলাম। আচ্ছা, হাটে থেকে গাড়ল কিনেছি? আমি হাটের থেকে কিনেছি। এবার কিনে ওখান থেকে বেশ কটা হয়ে গেল, আমি বেচছি, কিনছি, এভাবে হতে হতে আমার ছেলে বাজা বেঁচে তো লাভ আছে। তারপরে লাভ আছে তো কেন করবো, বাজা আমার খাতা আছে, হ্যাঁ, খাতায় লিখে দিয়েছে ক টাকার মাল কিনা, ক টাকার বেচা, তাতে দেখা যাচ্ছে আমি বুঝতে পারছি লাভ আছে। তখন ওই ছাগল যা থাকলে একবারে তুলে দিলাম। আচ্ছা, একবারে তুলে দিয়ে আবার কটা গাড়ল আনলাম। এই নিয়ে আমার এতে আল্লাহর রহমতে এই 3 বছর শেষ হয়েছে, 4 বছর পইল। আচ্ছা, আমার এতে হলে ওই আস্তে আস্তে বুঝতে পারলেন যে এখানে লাভ আছে। হ্যাঁ, ছাগল উঠাই দিয়ে গাড়ল লালন পালনটা ব্যাপক হারে শুরু করলেন। জি জি জি। আচ্ছা, সেইভাবে আপনার খামারটি শুরু। তো এখন আপনি বলেন আমার দর্শকদেরকে, আপনার এখানে যে গাড়লগুলো দেখছি, এগুলো কয়টা জাতের? এখানে জাত আছে আমার 3টে। কি কি? এই আছে কুরাস আছে, হ্যাঁ, আর গাড়ল আছে, আর হচ্ছে কি দেশি আছে একটা। ওই দেশি লোক এসে বলে সব দেশি, তাই প্রমাণ করার জন্য এটা দেশি রাখেছি। ও আচ্ছা, ওই দেশি বলে। আচ্ছা, আসেন, সেই দেশিটা প্রথম দেশি দেখায়, তাই না? এই যে আমার দেশি, এই যে একটা দেশি রাখছেন? একটা দেশি রেখেছি, তর্ক করে যে এটা দেশি ওটা দেশি না, এটা গাড়ল। দর্শক বন্ধুরা একটু এদিকে আসুন, একটু এই দেশি জিনিসটা দেখুন। দেশি গাড়ল দেখতে কেমন হয়? 4 আঙুল লেজ হবে। এই যে দেশি জাতের, জি, অরিজিনাল গাড়ল, মাটি লেগে আছে, এটা অরিজিনাল জাতের। আচ্ছা, আমার অরিজিনাল ক্রস দেখি, আমার দর্শকদের একটা ক্রস দেখাই। ক্রস এটা না ভাই? ক্রস, হ্যাঁ, এই ক্রস। দর্শক বন্ধুরা দেখুন, এই ক্রসটা দেখুন, এটা ক্রস। জি জি, এটা ক্রস। আচ্ছা, তাহলে এই মোট এই 3টা জাতের গাড়ল লালন পালন করছেন আপনি? জি জি। আচ্ছা, বুঝতে পারলাম। আর লোম কতদিন পর পর কাটি? লোম ওই শীতের আগে কেটে দিয়েছি, আবার এই শীত চলে যাচ্ছে, এই কাটা শুরু করবো। আচ্ছা, তাহলে বছরে 2 বার হচ্ছে? 2 বার কাটি বছরে। আমরা কি দিয়ে কাটেন? কাইসি দিয়ে? আমি কাইসি দিয়ে কাটি। এখন তো সব মেশিন উঠেছে। মেশিন কিনিনি আমি, তা এদিন কবার একটা কাইসি কিনেছি, হ্যাঁ, অর্ডার দিয়ে 12 ইঞ্চি কাইসি। তাই অর্ডার দিয়ে বানিয়ে নিচ্ছেন? জি। আপনি নিজে পারেন? আমি নিজেই কাটি। আচ্ছা, বুঝতে পারলাম। আপনি এদের গোসল কতদিন পর পর করেন? আমি এর আগে সপ্তাহে 1 দিন করাতাম। আচ্ছা, এখন এই গরম আসছে না, ও 2 দিন অন্তর 3 দিন অন্তর স্নান করাইতে হবে। আপনারা এখানে পুকুরে করান না নদীতে? নদী আছে, ও ফেলে দেবো, চলে যাবে, সাঁতার কেটে যাবে, পরিষ্কার হয়ে গেল। আরেকবার আসলে আরেকবার আনবো, ওই দিকটা ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, আমার মনে করেন 1 সপ্তাহ আগে স্নান করানো, আবার করাবো, আবার করাবেন। আচ্ছা, কালকে ডেট আছে। আচ্ছা ভাইজান, আর একটু জানতে চাচ্ছি আমার দর্শকদের জন্য। ধরেন একজন নতুন করে খামার শুরু করতে চায়, জি,
তাহলে সে প্রথমে কয়টা দিয়ে শুরু করলে তার জন্য এখন সবথেকে বড় হচ্ছে পুঁজি নিয়ে। আচ্ছা আচ্ছা, এই পুঁজি যার যাইরাম আছে, তবে বুড়ো ধাড়ি কিনে ফার্ম হবে না। বুড়ো ধাড়ি, আচ্ছা, তাহলে আমার দর্শকরা বুড়ো ধাড়ি কিনবে না, কিনতে হবে 2 দাঁত 4 দাঁত এর মধ্যে দিয়ে ধাড়ি কিনে পাল করতে হবে। ওতে পুঁজি আসবে, 6 মাস যাবে আপনার ক্যাশ পাবেন। আর ওই বাচ্চা কিনে নিয়ে দিয়ে একটু দেরি হবে, দেরি হবে। তবে বাচ্চার মধ্যে আর ধাড়ির মধ্যে গুণ আছে। এমন এমন ফার্মে আছে ধাড়ি কোনো বেঁচে, যে কোনো ধাড়ির 2টো বাচ্চা একটা মরে যায়, ওই ধাড়ি বেঁচে দেবো। আবার একটা ওই 1 বছর পরে একটা হয়, ওইটা বেচবে, কিন্তু ভালো দাড়ি কেউ বেচবে না, কেউ বেচবে না। তার জন্য ওই জন্য মেয়ে বাচ্চা কিনতে, মেয়ে বাচ্চা ভালো হবেই। আচ্ছা আচ্ছা, এই জন্য ধাড়ি কিনলে অনেক লোকে দেখবেন ধাড়ি কিনে নিয়ে বোট কানা, 1 বোট কানা, এইসব ধাড়িগুলো বিক্রি হয়, কিন্তু ভালো জিনিস কেউ বেচে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভালো জিনিস যদি পেতে হয় তাহলে ওই ফার্মে যাইতে হবে, যে ওই ফার্মে ওলাদের সাথে কথা বলে নিতে হবে, বাচ্চা কিনতে হবে। আচ্ছা আচ্ছা, 5 মাসের 6 মাসের বাচ্চাগুলো কিনলে। আচ্ছা, তো তাহলে আপনার পরামর্শ হলো আমার দর্শক বন্ধুরা মা গাড়ল দিয়ে খামার শুরু করবে, মা গাড়ল দিয়ে শুরু করতে হবে। এবং ভালো মানের মা গাড়ল তাকে সংগ্রহ করতে হলে আপনার মতো ঠিক এইরকম ফার্মে আসতে হবে। জি জি জি, তাহলে সে সঠিক মানের মা গাড়ল পাবে। জি, আচ্ছা, এবং 2 থেকে 4 দাঁতের মধ্যে আপনি গাড়লগুলো কিনতে বলছেন, যাতে আমার দর্শক বন্ধুরা ফার্মটি অনেক দিন ধরে সেই গাড়ল থেকে বাচ্চা নিতে পারে। জি জি, আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা ভাইজান, আর একটু জানতে চাচ্ছি আপনার কাছে, আমার দর্শক বন্ধুরা তো গরিব, বেশি বড় লোক না, অবস্থাশালী হলে তো তারা অন্য কিছু করবে। আচ্ছা, তো এখন আমি জানতে চাচ্ছি যে গরিব হয়ে মানে অভাবী হয়ে আনুমানিক কয়টা দিয়ে শুরু করলে ভালো হয়? 5টা দিয়ে শুরু করলে হবে। 5টা? আচ্ছা, আমি 5টাই শুরু করলাম। 5টা। আচ্ছা, এখন বলেন ওই ক্রসগুলো দিয়ে শুরু করলে ভালো হবে না অরিজিনালগুলো দিয়ে? সবথেকে কুরাজে ভালো, কুরাজে 2টো করে বাচ্চা হয়। আচ্ছা, আর গাড়লে অরিজিনাল গাড়লে বাচ্চা হয় 1টা করে, তার 14 মাসে 2টো। আচ্ছা, ও বছরে আবার বছরেও 1টা দেয়। অরিজিনাল গাড়ল খুব ভালো না। তাহলে আপনি বলতে চাচ্ছেন প্রথমটা শুরু হবে কুরাজ দিয়ে, কারণ সে কয়টা করে বাচ্চা দেয়? 2টা। আর অরিজিনালে 1টি করে বাচ্চা দেয়, লাভ একটু কম পাবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা বুঝতে পারলাম খুব সহজেই আমার দর্শকরা কিভাবে কোন কোয়ালিটির গাড়লগুলো দিয়ে খামারটি শুরু করবে। আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে মোটামুটি গাড়ল লালন পালন করছেন 4 বছর ধরে। জি, তো গাড়ল লালন পালন করে আপনি কতটুকু লাভ মনে করছেন? লাভ মানে এর টাকা ঘরতে ফুরোয় না। তাই? এর টাকা আমার ঘরতে ফুরোয়। দর্শকদেরকে একটু ক্লিয়ার করে একটু বুঝিয়ে দেন দিন। মনে করেন আমার ছাগল থাকতে তো আমি কোনো পুঁজি দেখতে পারিনি। আচ্ছা, আর এই গাড়ল করে আমি মনে যা বলছে, আমার একটা ছেলে, ও এক গাড়ি ছিল মোটরসাইকেল, বলছে মোটরসাইকেল চালাবো না, কি গাড়ি চালাবে, বড় গাড়ি কিনবো। কি পালসার, সে পালসার কিনে দিয়েছি। তাই? যা বলে গাড়ল বিক্রি করে পালসার কিনে দিয়েছি। আবার খানিক জমি কিনেছি। আচ্ছা, জমি রেস্টি করবে, আর 2টো বাচ্চা বেচলাম। আচ্ছা, জমি রেস্টি করা হয়ে গেল। বাহ, তাহলে এই গাড়ল লালন পালন করে ছেলেকে ভালো দেখে একটা গাড়ি কিনে দিয়েছে। ছেলে লেখাপড়া করছে, ছেলে লেখাপড়া করছে, সে খরচও হয়, সংসারের যাবতীয় যা খরচ এখান থেকে সব এরপর আমার হয়। আচ্ছা, বুঝতে পারলাম। তার মানে খুব সহজে বোঝা গেল অনেক লাভ আছে, গাড়লের লাভ আছে। আপনি লাভ পাচ্ছেন? পাচ্ছেন। আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে নতুন করে যদি আমার কোনো দর্শক গাড়ল লালন পালন করতে চায়, পারবে? পারবে। আপনার এই যশোর অঞ্চলে, আশেপাশে খুলনা অঞ্চলে, ঝিনাইদহ অঞ্চলে যদি আমার কোনো নতুন দর্শক গাড়ল লালন পালন করতে চাই, জি, আপনার সহযোগিতা চাই, সেক্ষেত্রে পাবে কিনা? আমি সহযোগিতা দেবো। আপনার কথা বললে আমি সহযোগিতা দেবো। যদি কেউ মাল কিনতে চায়, তাও আপনার কথা বললে তার জন্য কম আছে। আচ্ছা আচ্ছা, এটা গাও আছে, একটু এই পরিষ্কার জায়গায় নিয়ে আসি। প্রেগনেন্ট এটা ভাই? প্রেগনেন্ট আছে। তাহলে এটা একটা ক্রস বলছেন? জি জি, এটা ক্রস। এলে আজই প্রমাণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যারা নতুন করে শুরু করবে তারা এই কোয়ালিটির গাড়ল এই নিয়ে ভালো হবে। এতে 2টো বাচ্চা হবে, 2টো বাচ্চা শিওর? 2টো বাচ্চা, 2টো করে হয়। আচ্ছা আচ্ছা, বডি অনেক ভালো? বডি খুব ভালো বডি। আর লেজটা একটু ছোট, কিন্তু বডিটা অনেক ভালো। এ তো মনে হয় অল্প দিনে বাচ্চা। হ্যাঁ, 5 মাসটা গাভিন হয়ে গিয়েছে। 5 মাসের। আচ্ছা, যদি আমার নতুন দর্শকরা
ঠিক এই কোয়ালিটির গাড়লগুলো আপনার কাছ থেকে সংগ্রহ করতে চাই যে শরীফুল ভাই আমার এরকম 10টা 15টা গাড়ল লাগবে, আপনার সাথে নিতে চাই, আপনাকে দিতে হবে। তো সেক্ষেত্রে আমার দর্শকরা পাবে? হ্যাঁ পাবে। 13,500 টাকা এগুলো। 13,500 এগুলো 13,500। আচ্ছা, তো 13,500 টাকা আমার দর্শকরা যদি এই যশোরের থেকেই পেয়ে যায় তাহলে তো বাইরে কোনো জায়গায় যাবে না। এত সুন্দর একটি গাড়ল 13,500 টাকা। আচ্ছা, এটা বয়স কেমন হবে ভাইজান? এর বয়স এই সমান বয়স, এই সমান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওইদিকে ছেড়ে দেন ওটা। দেখুন দর্শক বন্ধুরা, আপনারা নতুন যারা ক্রস দিয়ে গাড়ল খামার শুরু করতে যাচ্ছেন তাহলে ঠিক এই কোয়ালিটির গাড়লগুলো দিয়ে খামার শুরু করতে পারেন, অনেক সুন্দর হবে। আমরা এই মা গাড়লটি দেখব, ভাইয়ের খামারের একটি মা গাড়ল দেখব। তাহলে এটা দেখে আমার মনে হচ্ছে খুবই উন্নত মানের একটি গাড়ল। এটা অরিজিনাল না? এটা অরিজিনাল। এটা অরিজিনাল। আমার দর্শকরা কিভাবে বুঝবে এটা অরিজিনাল? এর লেজ পুরো মান, আর এই বড়। আচ্ছা, সাইজে অনেক বড়, আর লেজ মাটি ছোঁয়া। জি জি। আচ্ছা, মাথাটা দেখাই একটু। আচ্ছা, ফ্রেশ সাদা, কানও বড়, কানগুলো সুন্দর লম্বা আছে। ফুল বডিটা দেখুন দর্শক বন্ধু, এটা হলো একটি অরিজিনাল জাতের গাড়ল। এই গাড়লগুলো একটি করে বাচ্চা দেয়। জি, একটি করে দেয়। একটি করে বাচ্চা দেয়। ওই 14 মাসে দুটো হবে। আচ্ছা, যদি আমার কোনো দর্শক ঠিক এই কোয়ালিটি শখের বসে একটা নিতে চাই তাহলে কেমন খরচ করতে হবে তাকে এই গাড়লটি কিনতে হলে? এই গাড়লটা কিনতে হলে 16-17 হাজার পড়বে। 16-17 হাজার পড়বে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ছেড়ে দেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আর কথা বাড়াতে চাই না, আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। দেখা হবে পরের একটি পর্বে। আল্লাহ হাফেজ।